হ্যাঁ হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো সকালবেলা উঠেছি, অনেক উঠে স্নান দান সব কিছুই হয়ে গেছে কমপ্লিট। স্নান কমপ্লিট করে আর ঘরটা মুছলাম, মুছে ফ্রেশ হলাম, হয়ে সব কিছু করে আসলে ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে আর কয়েকটা কাঁথা যেগুলো ছিল সেগুলো তো রোদে দেওয়া ছিল, মানে তুলে দেবো আর কি। কয়েকদিন ধরে তুলে দেবো করে তোলা হচ্ছিল না, তো সেগুলো মানে একটু রোদ খেয়ে তুলবো ভাবলাম। তো আজকে ভালো রোদ হয়েছে, তো রোদে দিয়েছি, দিয়ে তারপর ভাবলাম একেবারে স্নানটা করে নিই। আর ওখানে তো সাবান শ্যাম্পু সব কিছুই থাকে, তো ওখানে একেবারে স্নানটা করে নিলাম, নিয়ে দেন নিচে আসলাম। এসে ওই জন্য ওইগুলো পরেই করতে হলো। আর আমি দেখো এখন স্নান করে মুখে টেকে কিছু মাখিনি। তো ওই শীতকালে কী হয় বলো তো, সাবান মাখার পরে গায়ে মুখে কিছু না মাখলে না কেমন সাঁতারে সাঁতারে হয়ে যায়, তো আমারও তাই হয়ে গেছে। তো যাই হোক, এখন একটুখানি বানিয়ে নিয়েছি কফি, কারণ মাথাটা খুব ধরে আছে। রাত্রে ঘুমটা ভালো হয়নি আর সকালে দেরি করে ঘুম ভেঙেছে, সেই জন্য মাথাটা খুব ধরে আছে। তো সেই জন্য আর ঠান্ডাও লেগেছে, গলাটাও খুসখুস করছে, তো ভাবলাম একটু কফি করে নিই। আর শাশুড়িকেও দিলাম একটু, উনি কফি খেতে পছন্দ করেন, তো আমাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ খাবো। তো সেই জন্য ওনাকেও দিলাম আর আমি একটু করে নিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, 11টা বেজে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি দিয়ে। আর এখন ফ্রিজের সমস্ত জিনিসপত্র দেখো বার করেছে, আর এখানে ফ্রিজটা খোলা, ডিপ ফ্রিজটা খোলা, সমস্ত কিছু বার করে নিয়েছি, মানে ট্রেগুলো। ফ্রিজ বন্ধ আছে, অসুবিধা নেই। আমি যাতে একটু ওই ডিপ ফ্রিজে একটু ঠান্ডাটা বেশি থাকে, তো ঠান্ডাটা যাতে বেরিয়ে যায়, কারণ ফ্রিজটা একটু বরফ বরফ মতো হয়ে গেছে, মানে জমে গেছে আর কি। ঠিক আছে। আর বাচ্চাগুলো এত চিল্লামিল্লি করছে, পাগল করে দেবে পুরো। তো যাই হোক, এখন ওইগুলো সবই বার করে নিয়েছি, নিয়ে সব বেসিনে রেখে দিয়েছি, দিয়ে ওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। ঠিক আছে। তো আজকে রান্না কী হবে কোনো এখনও ঠিক হয়নি, আই থিঙ্ক একটু পরেই ঠিক হবে। ঠিক আছে। মাছ আছে দু রকম 3 রকমই মাছটাই আছে, সেদিন যেটা কাটা হয়েছিল রবিবার সেটাই। ঠিক আছে। তো জানি না, একরকম মাছ আই থিঙ্ক হবে না, 2 রকম হবে। সেটা কী হবে আমি জানি না। এখন ভাতটা করি আর কফিটা এখন খাই, নইলে ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে। ফ্রিজটার অবস্থা দেখো, যথেষ্ট কিন্তু নোংরা হয়েছিল। এটা ডিপ ফ্রিজের ট্রেগুলো সবই বার করেছি, আর এটাও তাই। এটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি। ঠিক আছে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ক্লিন করা হয়নি। আসলে ফ্রিজে কিছু ছিল না, আর এটা কাজ ওটা কাজ সেটা কাজ করে করে মানে ফ্রিজের দিকে আর কি কারোরই কোনো এ নেই। আর কেউ করেও না, যদিও আমি করি, তো সেটাই করব আর কি। রান্নাঘরটাও একদিন ক্লিন করতে হবে, কিন্তু আমি টাইম পাচ্ছি না, আমার শরীরটা একটু ভালো নেই, শরীরটা ঠিক হলে তারপরে করব। আর ওইদিকে দেখো সব ট্রেগুলো ওইখানে বার করে রেখেছি, আর ওইখানটায় বার করে বেসিনে রেখেছি। আর আমাদের এখানে এত জলের আয়রন, অনেকে হয়তো ভাবো যে ওই জায়গাগুলো, ওই যে বেসিনের ওইখানে বা নিচে, ওইগুলো হয়তো নোংরা, বাট ওটা নোংরা নয়। কিন্তু ওটা হচ্ছে যে আমাদের জলের এখানে প্রচুর আয়রন, মানে সে আয়রনের হয়তো সীমা সংখ্যা নেই। ঠিক আছে। মানে যদি সপ্তাহে একদিনও পরিষ্কার করি, বা যদি নাও করি, তো ওই রকম একটা বিচ্ছিরি একটা ভাব চলে আসে। ঠিক আছে। তো এদিকে টাইলসগুলো দেখো, এগুলো পুরো একদম ক্লিন, আর ওইখানটা মানে জল পড়ে পড়ে ওই জায়গাটা পুরো ইয়ে হয়ে যায়। ঠিক আছে, ওগুলো কিন্তু ঘষলে আবার উঠে যাবে, তো এতটাই আয়রন তো কয়েকদিন পর পরই ওরকম হয়ে যায়, তো ওই জন্য দেখতে ওরকম লাগে। তো আমার এখানে রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ফুলকপি, আলু ভাজা আর মূলো শাক ভাজা, আর এখানে 2-3 রকম সবজি, পেঁয়াজকালি, সিম আর আলু আর বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে মাছের ঝাল। এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে, এটা জাস্ট এক্ষুনি আমি নামিয়েছি। ঠিক আছে। আর আমার শাশুড়িকে খেতে দেওয়া হয়ে গেছে, তো শাশুড়ি এইটা তরকারিটা খেতে পারেনি, তার কারণ হচ্ছে ওখানে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তো উনি পেঁয়াজকালি ভেবে কাঁচা লঙ্কা চিবিয়ে দিয়েছে, আর দেন ওনার ঝাল লেগে গেছে, তো ওই জন্য উনি আর খায়নি। তো সেটা বাটিতে রাখা আছে আলাদা করে। আর এখানে দেখো ট্রেগুলো আলাদা করে এক সাইডে রাখা, আর একেবারে কড়াগুলো আমি খালি করে নিয়েছি, যাতে একেবারে মেজে নেওয়া যায়, কারণ আমার একটু কাজ আছে আজকে, তো সেই জন্য আমি আর আলাদা করে কোনো কাজ রাখিনি। খাওয়া দাওয়া করলাম, করে আর এখন এই যে লেবু মাখা করেছিলাম। ঠিক আছে, সেদিনকাতে 2টো লেবু পেরেছিলাম বললাম, তো তার মধ্যে একটা সেদিনই খেয়ে নিয়েছিলাম, আর একটা এই যে মাখা করেছিলাম। তো এটা কিছুটা খেয়েছি আর কিছুটা এর পরে রয়েছে। ঠিক আছে। আর এখন প্রায় 2টো 2:30 মতো বাজতে যায়,
তো আমার এইগুলো পরিষ্কার করতে হবে, আর তারপরে কিছু কাজ আছে। তো সেই জন্য এখন ভাবলাম যে ফ্রিজটা আমি ঝটপট ক্লিন করে নিই। এখানে বরফটাও পুরো গলে গেছে, এই যে জলগুলো দেখছো এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ অল্প অল্প দেখা যাচ্ছে। তো যাই হোক, এই জলগুলো পুরো বরফ হয়েছিল, সেই জন্য আমি এতক্ষণ ফ্রিজটা বন্ধ করে রেখে দিয়েছিলাম খুলে, যাতে একটু তাড়াতাড়ি বরফগুলো গলে যায়। তো চলো ঝটপট ক্লিন করে নিয়ে দেন তারপরে আবার আমার আরও অনেক কাজ রয়েছে। তো এটা এখানে থাক, আর সোনাজি যদি খায় তো খাবে, আর না খেলে না খাবে। তো এটা এখানে ঢাকা দিয়ে রেখে দিই। আর সবজিগুলো এখানে পড়ে রয়েছে, এখানে পড়ে থাকার কারণ হচ্ছে ফ্রিজটা এখানে বন্ধ রয়েছে। তো ফ্রিজটা খুলবো, খুলে পরিষ্কার করবো, করে গুছাবো, দেন ওগুলো তারপর ঢোকাবো। এখন ওগুলো ক্লিন করে নিয়ে তারপরে অন্য কাজ। তো আমার সব কিছু ক্লিন করা হয়ে গেছে, এখানে সবগুলোই রেখে দিয়েছি যাতে জল ঝরে যায়। আর এই দেখো ওপরে নিচে সব পুরো একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি ফ্রিজটা অন করব না, একেবারে যখন সাজিয়ে দেব তখন অন করব। আমি এখন জাস্ট একটু খুলে রাখবো, মানে এরকম হালকা খুলে রেখে দেব। আর এখানে ভালো করে এগুলো জলটা ঝরে যাক, দিয়ে দেন শুকিয়ে যাবে যখন তখন। আর এখানে সবজিগুলো আছে, এখানে দুধের প্যাকেটটা রেখেছিলাম বাইরে, বরফের ওপরে রেখেছিলাম, বাট বরফের ট্রে সব বরফ গলেও গেছে। যাতে দুধটা যতই ঠান্ডা থাকুক, দুধটা একটু ঠান্ডা এতে রাখলে ভালো। তো সেই জন্য বরফের উপরে রেখে দিয়েছিলাম, তো বরফটা গলেও গেছে সে সকাল থেকে বিকেল পর্যন্ত। আর আমার ঘরের অবস্থা দেখো, পুরো একদম যে জামা কাপড়গুলো আমি রেখেছিলাম আজকে আমি সবই তুলে দেবো এখন। এখানে আগের দিনেরগুলোও পড়ে রয়েছে, আর যেগুলো আমি ভাঁজ করে রেখেছিলাম সেদিন। আর এগুলো হচ্ছে যে কাঁথাগুলো ছিল, সেগুলো আজকে ভালো করে ক্লিন করে আর ছাদে দিয়ে রেখেছিলাম সকালে। তো সেগুলো এখন এই যে তুলে দেবো, যেখানে আর কি যেটা যেখানে থাকে সেটা সেখানে তুলে দিচ্ছি। তো আমার মোটামুটি সব কিছু ভাঁজ করাই ছিল, বেশি কিছু ঝামেলা নেই। শুধু যেখানে যেটা আছে সে মানে থাকার কথা সেখানে দিয়ে দেবো। আসলে ঘরটা খুব মেসি মেসি টাইপ লাগছিল, তো সেটা যদি ক্লিন না করে দিই বা কেমন একটা দেখতে লাগছে, আমার নিজেরও বিরক্ত লাগছে। আর এই কদিন ধরে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, আর সত্যি বলতে কাজ করার ইচ্ছাটাও ছিল না, তো সেই জন্য আমার বিরক্ত লাগছিলো। তো কয়েকটা জিনিস আছে, দুটো তিনটে, যেগুলো একটু ধোয়া হয়নি বা আমার মনে নেই, তো সেই জন্য একটু প্রবলেম আছে। তো দেখো, আর যেগুলো বাইরে আলনায় রাখা সেগুলো আলনায় রাখবো, আর রেখেছি। আর এখন বিছানাটা জাস্ট গুছিয়ে দেবো, দিলে দেন। তো আমার বিছানা গোছানো কমপ্লিট, আর সব কিছু অল টোটাল কমপ্লিট হয়ে গেছে করা। ঠিক আছে, দেখো এবার তবু ঘরটা একটুখানি মানে পরিষ্কার দেখাচ্ছে, মানে কেমন একটা গোছানো গোছানো ভাব আছে। তো বিছানাটা পুরো যেরকম একটা মানে ঝোপড়পট্টির মতো হয়েছিল, সেগুলো সবই আর কি ক্লিন হয়ে গেছে। বিছানাটা ঠিকও করে নিয়েছি, চাদর টাদরগুলো সব কিছুই করে নিয়ে। আর আমার দেখো এদিকে আমার এত গরম লাগছে, ফ্যান চালিয়ে দিয়েছি। আসলে এই কদিন ঠান্ডাটা খুব একটা পড়েনি, পড়েছিল, বাট আজকে সন্ধ্যেবেলা বিকেলবেলার দিকেও যখন ঘুম থেকে উঠেছি তখনও হালকা হালকা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন কিন্তু অতিরিক্ত গরমই লাগছে। আর
দেন আমি মুখ ধুয়ে আসলাম, মুখ টুক ধুয়ে এসে চুলটা বাঁধবো এবার বেঁধে, আর আমি আমার বরের সাথে কথা বলছিলাম। ঠিক আছে, মানে আমি ফোনেই কথা বলছিলাম, ও তো আসেনি, ওর সাথে কথা বলছিলাম আর এখানে ভিডিও করছিলাম। ঠিক আছে, তো ও সেটা জানতো যে আমি ভিডিওটা করছিলাম। তো কী সব বলছিল আমার এখন যদিও মনেও নেই, আমি সেজন্য হাসছিলাম। আর আমার অনেক ঘুম পেয়েছিল, কেননা এখন 12টা বেজে গেছে অলরেডি। আর আমি হয়তো কথা বলছি, তোমরা হয়তো ভাবছো ক্যামেরায় কথা বলছি, বাট আমি ওর সাথেই কথা বলছিলাম ফোনে। ঠিক আছে, তো চলো আমি এখন ঘুমিয়ে পড়ি। সবাইকে গুড নাইট, টাটা, বাই বাই।